হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মমস কিচেন। আজকে যে রেসিপিটা আমি নিয়ে এসেছি সেটা হলো মোচার পকোড়া। দারুণ স্বাদের এই রেসিপিটা চট করে বানিয়ে ফেলা যায় কিভাবে সেটা দেখিয়ে দিই তোমাদের। চলো তাহলে কী কী উপকরণ নিয়েছি সেটা আগে দেখিয়ে দিই। এখানে আমি নিয়েছি মোচা, যেটা সেদ্ধ করে রেখেছি সামান্য হলুদ গুঁড়ো দিয়ে। আর নিয়েছি সর্ষের তেল, নিয়েছি চালের গুঁড়ো আর বেসন, নিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, সামান্য চিনি আর একটা গুঁড়ো মশলা নিয়েছি যেটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি, যেটার সাথে আছে শুকনো লঙ্কা, গোটা ধনে, গোটা জিরে। আর তার সাথে নিয়েছি অল্প পরিমাণে রসুন আর লঙ্কা, যেটা আমি কুচিয়ে নিয়েছি। দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি কুচনো ধনেপাতা। একটা বোল নিয়ে নিয়েছি, তাতে মোচাটা মেখে নেব। দিলাম মোচা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, দিচ্ছি কুচনো রসুন আর কাঁচা লঙ্কা, দিচ্ছি হলুদ গুঁড়ো, কুচনো ধনেপাতা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিচ্ছি ভাজা মশলার গুঁড়োটা, কুচনো পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। তার সাথে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। এবারে হাত দিয়ে ভালো করে মেখে নেব। দিচ্ছি 4 চামচ পরিমাণ বেসন, বেসনটা দিয়ে একটু মেখে নিয়েছি। তারপর তাতে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ চালের গুঁড়ো। এবারে সব ভালো করে একসাথে মেখে নেব। হয়ে গেছে মাখানো। এবারে পকোড়াগুলো ভেজে নেব। কড়া গরম করতে দিয়ে দিয়েছি। এবার গরম হওয়ার পর তাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবারে সামান্য পরিমাণ তেল নিয়ে ওই মাখানো মোচায় দিয়ে দেব, যাতে পকোড়াটা মুচমুচে হয়। তেল ভালো করে গরম হয়ে গেছে। এবার তাতে মাখানো মোচা পকোড়ার আকারে দিয়ে দিচ্ছি। পকোড়াগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে। এবারে উল্টে দিচ্ছি। পকোড়াটা ভালো করে ভাজার জন্য গ্যাসের ফ্লেমটা বাড়ালে চলবে না। এ সময় লো টু মিডিয়ামে রেখেছি গ্যাসের ফ্লেমটা। পকোড়াগুলো সুন্দর লাল লাল কালার এসে গেছে, ভাজা হয়ে গেছে ভালোভাবে। এবার আমি একটা প্লেটে তুলে নেব।
বাকিগুলো একইভাবে ভেজে নেব। দারুণ স্বাদের গরম গরম মোচার পকোড়া একদম রেডি। একটা প্লেটে নিয়ে নিয়েছি। দুপুরে লাঞ্চে ভাতের সাথে কিংবা সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবে চায়ের সাথে দারুণ জমবে এই মোচার পকোড়া। যদি আমার এই আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। রেসিপিটা যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক শেয়ার করো এবং এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।